একটি কুকুর, সে খুব বুদ্ধিমান ছিল। কুকুরটি তার মালিকের বাড়ি পাহারা দিত। কুকুরটি খেতে চাইলে তার মালিক তাকে মারধর করে। কুকুরটি এতে খুব কষ্ট পায় এবং সেইখান থেকে চলে যায়। তারপরের রাতে সেই মালিকের বাড়িতে চুরি হয়। তারপর মালিক নিজের ভুল বুঝতে পারে। কুকুরটির মালিক কুকুরটিকে আবার ফিরিয়ে আনে, আর কুকুরটিকে ভালো মতো খেতেও দেয়। কুকুরটি আগের মতো আবার পাহারা দিত ও কুকুরটি খুশিও ছিল।